আপনার ছোট বাচ্চা কিংবা আপনার মা বাবা তাদের জন্য একটু অজু করায় গরম পানির যদি ব্যবস্থা করতে পারেন, সবকিছু মিলিয়ে আসলে গিজার এখন আর কোনো বিলাসিতা না, এটা প্রয়োজন। সুবিধা হচ্ছে আমরা হচ্ছে অথরাইজড ডিলার, যার কারণে আমরা যে পরিমাণ ছাড় দিতে পারি, আমি এটা বলতে পারি যে অন্য কেউ আপনাকে এই পরিমাণ ছাড় দিতে পারবে। এত ডিসকাউন্ট কোথাও পাওয়া যায় না, এত ডিসকাউন্ট কোথাও পাবেন না। এর ভিতরে যে লেয়ারটা আছে, এটা লেয়ারটা হচ্ছে আপনার জার্মানির। 3 থেকে 4 মিনিটের ভিতরে গরম হয়ে যাবে। হ্যাঁ, আর আপনার এটা গরম থাকবে 12 থেকে 14 ঘন্টা। যে আপনি গিজারের লাইন অফ করেন নেই, তাহলে কি আপনার এটা কি অ্যাক্সিডেন্ট হবে? না, এটা কিচ্ছু হবে না, কারণ আপনার পানি যতটুকু গরম হওয়ার হয়ে ওটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে থাকবে। সারা বাংলাদেশে আপনি কিন্তু ফিটিং চার্জটা ফ্রি পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আসছে শীতকালে, সবার কিন্তু একটা টেনশন রয়ে গেছে। টেনশনটা হচ্ছে কি, শীতকালে কিন্তু সকালে উঠে গোসল করতে মন চায় না, কিংবা বাসার যে ফিমেল মেম্বার আছে, যে কোনো কাজ করার ক্ষেত্রে কিন্তু তার ঠান্ডা পানি প্রচুর হাতাইতে হয়। তো তার জন্য যদি আপনি একটা গিজারের ব্যবস্থা করতে পারেন, আপনার ছোট বাচ্চা কিংবা আপনার মা বাবা তাদের জন্য একটু অজু করায় গরম পানির যদি ব্যবস্থা করতে পারেন, সবকিছু মিলিয়ে আসলে গিজার এখন আর কোনো বিলাসিতা না, এটা প্রয়োজন। আজকে আমরা আপনাদেরকে নিয়ে আসছি ক্রোকারিস পার্কে। তাদের কাছে ইন্টারন্যাশনাল ক্যাটাগরি বাজাজ ব্র্যান্ডের গিজার রয়েছে, পাশাপাশি হায়ার, এটা খুব পছন্দের একটা ব্র্যান্ড, বাংলাদেশে অফিসিয়ালি এখন অ্যাভেলেবেল আছে। পাশাপাশি হচ্ছে মিডিয়া, এটাও খুব পপুলার। তিনটা ব্র্যান্ডের ইন্টারন্যাশনাল কোয়ালিটি প্রোডাক্টের গিজার আমরা আপনাদেরকে দেখাবো। আমাদের সাথে আছেন আমাদের প্রিয় আব্বাস ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ। আপনারা মোটামুটি বেশ কয়েকটা ব্র্যান্ডের অথরাইজড ডিলার, যেমন বিশেষ করে যে এমআই টি শার্ট পরে আছেন, আমি জানি আপনারা এমআই ডিলার, গ্রিড ডিলার, হায়ারের ডিলার, মিডিয়ার ডিলার। এই যে বিজনেস গুলো আপনারা করেন, প্রায় প্রত্যেকটা প্রোডাক্টের সার্ভিস কি সময় মতো ঠিকঠাক দিতে পারছেন? হ্যাঁ, একবারে অফিসিয়ালি ওয়ারেন্টি সহ পাচ্ছেন, এবং অফিসিয়াল থেকে আপনি সবগুলোর সাপোর্ট পাবেন। এখানে আপনার নন অফিসিয়াল কোনো প্রোডাক্ট আমাদের কাছে নেই। অফিসিয়াল শোরুম থেকে না কিনে ক্রোকারিস পার্ক থেকে কিনলে সুবিধাটা কি? সুবিধা হচ্ছে আমরা হচ্ছে অথরাইজড ডিলার, যার কারণে আমরা যে পরিমাণ ছাড় দিতে পারি, আমি এটা বলতে পারি যে অন্য কেউ আপনাকে এই পরিমাণ ছাড় দিতে পারবে। এত ডিসকাউন্ট কোথাও পাওয়া যায় না, এত ডিসকাউন্ট কোথাও পাবেন না। আচ্ছা, তো আজকে শুরু করব কোনটা দিয়ে? হায়ার দিয়ে শুরু করি। ওকে, হায়ার দেখেন, এটা হচ্ছে আপনার, এটা কিন্তু এই যে দেখেন লেখা আছে সেফ কেয়ার, এখানে ওয়াটারপ্রুফ প্লাস এয়ার প্রুফ। এটা ওয়াটারপ্রুফ হয়, পুরো বডিটা কিন্তু অ্যাক্রিলিক ফাইবারের। ভিতরে যে আপনার যে এটা লেয়ার গুলো আছে, এটা 3 লেয়ারের, ডিকার্বনাইজড লেয়ার, অ্যাডহেসিভ লেয়ার আর এনামেল লেয়ার, 3টা। এবং এইটা কিন্তু বিশেষ করে এইটার ভিতরে যে লেয়ারটা আছে, এটা লেয়ারটা হচ্ছে আপনার জার্মানির। আমি একটা প্রশ্ন করি, অনেক সময় গিজারের ভেতরে পানিগুলো স্যাঁতস্যাঁতে হয়ে যায়, স্মেল আসে, পানি দিয়ে একটা স্যাঁতস্যাঁতে গন্ধ আসে, কিংবা স্মেল এর পাশাপাশি এই পানিটা যখন স্যাঁতস্যাঁতে হয়ে যায়, অনেকের স্কিন ডিজিজ শুরু হয়ে যায়। এই ইন্টারন্যাশনাল মানের যে ব্র্যান্ড, বিশেষ করে হায়ার, এই টাইপের প্রবলেম আছে কি? এটা আমি বলি, এটার ভিতরে যে লেয়ারটা ব্যবহার করা আছে, আমি প্রথমে বলি যে এই সমস্ত জিনিস হয় আপনার লোকাল যে স্টিল গুলো থাকে, লোকাল স্টিল যে ভিতরে যেগুলো ডাব্বা, হ্যাঁ, এগুলো কিন্তু এই প্রবলেম ফেস করতে হয়। কিন্তু এইটার মধ্যে যে লেয়ারটা আছে, যে টেকনোলজিটা আছে, এটা হচ্ছে আপনার জার্মানি থেকে স্পেশালি ভাবে একটা ডিএনআই একটা শীট আছে, এই শীট দ্বারা তৈরি, যার কারণে আপনার পানিতে কখনোই আপনি বাজে কোনো স্মেল পাবেন না। আচ্ছা, আরেকটা কথা, গরম হইতে কেমন সময় লাগে? এটা গরম হবে 3 থেকে 4 মিনিটের ভিতরে গরম হয়ে যাবে। হ্যাঁ, আর আপনার এটা গরম থাকবে 12 থেকে 14 ঘন্টা। 12 থেকে 14 ঘন্টা, এটা 12 থেকে 14 ঘন্টা গরম থাকবে। আর দ্বিতীয়টা, এটা হচ্ছে আপনার যে অটোমেটিক যে এটা ফাংশনটা, যে পানিটা আপনি গরম হয়ে গেলে অটোমেটিক্যালি আপনার এটা অফ হয়ে যাবে, কাট অফ হয়ে যাবে, সেটা কিন্তু এটার মধ্যে আছে। অটো থার্মোস্ট্যাট, এটা হচ্ছে। আচ্ছা, ধরেন এটা কত লিটার? এটা হচ্ছে 30 লিটার। আমি 10 লিটার খরচ করলাম, অটো রিফিল হয়ে যাবে নাকি আমার করতে হবে রিফিলটা? না, এটা আপনার আবার অটোমেটিক যদি সুইচ দেওয়া থাকে, তো অটোমেটিক্যালি আবার নিয়ে নেবে। আচ্ছা, গরম হয়ে যাবে। সাইজ কি আছে? এটা হচ্ছে 30 লিটার আর 40 লিটার। এটা কিন্তু দুইটার মধ্যে টিটিএস দেওয়া আছে। টিটিএস হচ্ছে থার্মোস্ট্যাট আর থার্মাল। আচ্ছা, থার্মাল দুইটাই দেওয়া আছে, যার কারণে হচ্ছে আপনার বৈদ্যুতিক শকের মাধ্যমে কোন রকম দুর্ঘটনা ঘটে এটা 100% নাই। শরীরের তাপ বেড়ে যাওয়ার কারণে ফোসকা পড়া। দেখেন, আমি এখানে দেখাই দিচ্ছি, দেখেন এখানে দুইটা জিনিস আছে। এই যে আপনার এখানে দেওয়া আছে, আচ্ছা, সুইচ দেওয়া আছে। এটা আপনি যতটুকু রেগুলেটর দেওয়া আছে, আপনি যতটুকু রাখবেন ওই পর্যন্তই থাকবে। এর উপরে গেলে ওই যতটুকু দেওয়া থাকবে ওটুকু হলে কি অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। আচ্ছা, আবার যদি আবার ঠান্ডা গেলে অটোমেটিক্যালি আবার চালু হবে। আপনি মনে করেন এই গিজারটা চালু করে বিদ্যুতের লাইন দিয়ে চলে গেছেন, তাহলে হঠাৎ করে যদি মনে পড়লো যে আপনি যাওয়ার পরে মনে পড়লো যে আপনি গিজারের লাইন অফ করেন নেই, তাহলে কি আপনার এটা কি অ্যাক্সিডেন্ট হবে? না, এটা কিচ্ছু হবে না, কারণ আপনার পানি যতটুকু গরম হওয়ার হয়ে ওটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে থাকবে। আচ্ছা, তাহলে এখন আমরা একটু প্রাইসিং শুনি, কেমন দামে বিক্রি? দেখেন, এটা হচ্ছে যেটা 30 লিটার, এটা যাবে 11,520 টাকা।
এটাও কিন্তু এটার অফিসিয়াল যে প্রাইসটা আছে এটা কিন্তু প্রায় 14,000 টাকার কাছাকাছি। আচ্ছা, তাহলে অফিসিয়াল প্রোডাক্টের চাইতেও কমে দিচ্ছেন। জি, হায়ারের ওয়ারেন্টি কার্ড থাকবে তো? অবশ্যই ওয়ারেন্টি কার্ড। হায়ারে কিন্তু আমি একটা সার্ভিস জানি, বাসায় গিয়ে সার্ভিস। অবশ্যই, এটা আমি বলি এটা সারা বাংলাদেশে আপনি কিন্তু ফিটিং চার্জটা ফ্রি পাচ্ছেন। ফিটিং চার্জ ফ্রি? হ্যাঁ, সারা বাংলাদেশে ফিটিং চার্জ ফ্রি। কত টাকা দাম ভাই? এটা হচ্ছে মাত্র 11,520 টাকা। 30 লিটারের দাম 11,520 টাকা। এটা 1650 ওয়াট, আর এটা হচ্ছে আপনার 40 লিটারটা 2200 ওয়াট, কিন্তু এটা প্রাইস পাবেন মাত্র 12,870 টাকা। মাসিক বিল কেমন আসতে পারে? আচ্ছা, আমি বলি এটা বিলটা কিন্তু ওই পরিমাণ আসবে না, কারণ এটা 1650 ওয়াট। এটা কিন্তু আপনার একটা জিনিস আপনার বলি, যেহেতু আপনার 1000 ওয়াটের কোন একটি প্রোডাক্ট যদি আপনার টানা 1 ঘন্টা চালান তাহলে আপনার বিদ্যুৎ বিল আসবে 1 ইউনিট। সেক্ষেত্রে দেখা যায় আপনি এটা 4 থেকে 5 মিনিট চালালে কিন্তু গরম হয়ে যাচ্ছে, তাহলে সেটা রিজার্ভেও থাকছে, রিজার্ভে থাকতেছে 12 ঘন্টা। তাহলে আপনি দৈনিক 2বার যদি পানি গরম করেন তাহলে কিন্তু আপনার প্রতিদিন বিল আসতে পারে মানে 1 ইউনিট। 1 ইউনিট আসবে না, 1 ইউনিট আসবে না। সেক্ষেত্রে বিদ্যুৎ বিল নিয়ে আপনার কোনো টেনশনই করতে হবে না। ওকে, আচ্ছা, এই তো হায়ার গেল। বাজাজের আমরা একটু প্রাইস। আচ্ছা, বাজাজটা দেখেন, বাজাজটা 15 লিটার যেটা আছে এটা 12,500 টাকা। যেটা আপনার 25 লিটার এটা থাকবে 14,500 টাকা। আচ্ছা, আর এই পাশে যেটা ডিম সাইজ এটা হচ্ছে 25 লিটার, এটা হচ্ছে 14,500 টাকা। আচ্ছা, এই বাজাজ তো বাসায় মনে ফিটিং এর কোনো অফার না, এটা আমাদের নিজস্ব টেকনিশিয়ান দ্বারা আপনারা ফিটিং করে নিতে পারবেন। ওকে, এরপরে আমরা এগুলো কিন্তু প্রতিটা গিজারে এসে হরিজন্টাল টাইপ। হরিজন্টাল? হ্যাঁ, হরিজন্টাল টাইপ, ঠিক আছে। এটা কিন্তু আপনার হ্যাঙ্গিং করতে হবে। আচ্ছা, এবার আসি আমরা মিডিয়া এটা 15 লিটার। জি, এটা হচ্ছে আপনার 12,990 টাকা। আচ্ছা, আর এটা হচ্ছে আপনার 13,990 টাকা। এটা 30 লিটার, এটা দুইটা, এটা 15, এটা 30। ওকে, অর্ডার করার প্রসেস গুলো একটু। অর্ডার করার প্রসেস হচ্ছে আপনি আমাদের বাংলাদেশের 64 জেলা থেকে আমাদের কাছ থেকে প্রোডাক্ট গুলো নিতে পারবেন। সেক্ষেত্রে ঢাকার বাইরে থেকে যারা নেবেন তাদের অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনার বাসায় পৌঁছে দেবো। ওকে, আমি আপনাদেরকে একটা ইনফরমেশন দিয়ে রাখি। আপনারা ক্রোকারিজ পার্কের ভিডিও প্রায় 3 থেকে 4 বছর যাবত ডেইলি নিউজ বাই রোহানের ব্যানারে রেগুলার দেখে আসছেন। তারা কিন্তু খুব সুনামের সাথে এসি বিক্রি করার পাশাপাশি, গিজার বিক্রি করার পাশাপাশি, টেলিভিশন বিক্রি করার পাশাপাশি, ফিল্টার বিক্রি করার পাশাপাশি ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্সের প্রায় সকল প্রোডাক্ট বিক্রি করে থাকেন। আর নন কমপ্লেন কাস্টমার কমপ্লেন নাই বিধায় তাদের নামে কিন্তু একটা খুব সুনাম আছে। সেই সুনামের স্বরূপ কিন্তু ক্রোকারিজ পার্ক হচ্ছে ডেইলি নিডস এর অফিসিয়াল সার্টিফাইড মেম্বার, আর আমরা প্রাউডলি বলতে পারি আমাদের টপ মেম্বার হচ্ছে ক্রোকারিজ পার্ক। তো আপনারা আসলে এক্সাক্ট এই শোরুম থেকে যদি প্রোডাক্ট কিনতে চান, স্ক্রিনের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, অথেন্টিক প্রোডাক্ট তাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর যে কোনো সময় যে কোনো পণ্য ডেইলি নিডস এর থ্রুতে যদি অর্ডার করেন ভালো একটা ডিসকাউন্টও পাবেন। তো আজকে আমরা আমাদের যারা লোকেশনে আসতে যাচ্ছেন আমাদের লোকেশনটা বলে দাও। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকার ফার্মগেট আনন্দ চন্দ্র সিনেমা ঠিক বিপরীতে ক্যাপিটাল মার্কেটের 2য় তলায়। দোকানের নাম ক্রোকারিজ পার্ক, দোকানের নাম্বার 54 আর বিল্ডিং নাম্বার 104 গ্রিন রোড। ওকে, তো আজকের মতো আমরা এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।